আপনার পরিচয়টা দেন তো। নাম মাহমুদুল হাসান। বাড়ি কোথায়? বাড়ি ধন্যপুর। কোথায়, কোন জায়গায়? কামারহাট, চন্দ্রগঞ্জ। চন্দ্রগঞ্জ। মাহমুদ হাফেজ সাহেব না? জি। আবার মাদ্রাসায় লেখাপড়া? হ্যাঁ, মাওলানা। হাফেজ মাওলানা। হাফেজ মাওলানা মাহমুদুল মাহমুদুল হাসান। হাসান। বয়স হলো 32 ইয়ার্স ওল্ড। একটা অভিযোগ আছে ওনার, সেটা হ্যাংনেইল, মানে যে আমি লিখলাম হ্যাংনেইল, নকুনি এবং স্নোরিং, নাক ডাকা, দুইটা অভিযোগ। এটা চিকিৎসা করতে হবে আমাদেরকে, ছোট হোক বড় হোক যাই হোক, যে কোনো অবস্থাতেই হোমিওপ্যাথি ডক্টর অবশ্যই ফর্মুলা ঠিক রাখতে হবে, সেটা হলো ট্রিট দ্য পেশেন্ট নট দ্য ডিজিজ। তো অনেকক্ষণ খোঁজাখুঁজি করলাম, কী ওষুধ দিই, কোন ওষুধ রেখে কোন ওষুধ দেই, কোন ওষুধ রেখে কোন ওষুধ দেই, কোনোভাবেই কাটিয়ে ওঠা যাচ্ছে না। অবশেষে সন্ধান পেলাম, সেটা হলো মার্কুরিয়া সোলোবিলিস। কেন? জিহ্বাটা দেখান তো, দেখেন ভালো করে দেখেন, জিভ বাইর করেন। টোটালি ফিশার্ড or cracked, indented, salivated, fissured, tongue fissured। দেখি মাথা উঠান ওপর দিকে, এই জিভ বাইর করেন, এই আচ্ছা। তারপরে হলো স্যালাইভেশন, ঘুমের ঘরে লালা পড়ে বললেন। স্নোরিং, ঘুমের ঘরে ডাকেন বললেন। এবং পিপাসা বেশি বললেন, ঘাম বেশি বললেন, ব্যাস ওষুধ নির্বাচিত হয়ে গেল। এবং হারিনেস টেন্ডেন্সি, ইটিং ডিউরিং অর ইরিটেবল মেন্টালিটি। তো চট করে গ্রাফাইটিস দিলে চলবে না, বা নাইট্রিক অ্যাসিড দিলে চলবে না, বা ফ্লুরিক অ্যাসিড দিলেও চলবে না। এই রোগীকে সারাতে হলে অবশ্যই মার্কুরিয়া সোলোবিলিস লাগবে। এবং স্নোরিং যেটা নাক ডাকা, এই রোগটাও সারবে, এবং হ্যাং নেইল যেটা সেটাও সারবে, তবে সময় লাগবে। এটা কোনো উচ্ছ্বাস না যে জ্বর সর্দি কাশি পেট ব্যথা পায়খানা রাস্তা দিয়ে রক্ত যায় মাথা ব্যথা করলো এটার সাথে সাথে এক সপ্তাহ ভিতরে ভালো হয়ে গেল, ব্যাপারটা এটা না। এটা এমন একটা রোগ যেটা তার রোগের গভীরতা অনেক বেশি, তবে একটু সময় নিয়ে ধৈর্য ধরে ওষুধ খেতে হবে। তার পাশাপাশি যে কাদামাটিতে নামা যাবে না, কৃষিকাজে নামা যাবে না, পুকুরে মাটির নিচে কাদামাটিতে নামা যাবে না, এই নির্দেশনাগুলো মেনে চললে ওষুধ ধীরে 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 অর্গান টিস্যু যেগুলো ভেতরে ওগুলোকে কিউর করে আসবে। অবশেষে এক পর্যায়ে ইনফেকশনগুলো ধীরে ধীরে কিউর হয়ে যাবে।